দেশভর এখন করোনা ভাইরাসের বিশাল প্রকোপ। বেসিক প্রিকশন যেমন খাবার আগে স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া, এগুলো তো করবেন। এছাড়াও আমাদের শরীরে প্রতিরোধক ক্ষমতা যখন অনেক বেশি থাকে, তখন এই ধরনের ভাইরাসের হাত থেকে বাঁচার চান্স অনেক বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু ওয়েন্স কিচেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেরকমই একটি সিম্পল অ্যান্ড হেলদি ড্রিঙ্ক, জিঞ্জার সিরাপ। এটি রোজ 1 কাপ করে সেবন করা যায়, তাহলে আমাদের শরীরের প্রতিরোধক ক্ষমতা অনেক ভালো থাকে। তাহলে চলুন শুরু করা যাক। জিঞ্জার সিরাপ তৈরির জন্য আপনাদের প্রয়োজন সামান্য পরিমাণ গোটা জিরা, 1 টুকরো আদা, আমি এখানে 1 ইঞ্চির একটি আদার টুকরো নিয়েছি, সামান্য পরিমাণ লবঙ্গ, মধু নিয়েছি এবং 1.5 কাপ জল নিয়েছি। প্রথমে একটি পটের মধ্যে 1.5 কাপ জল নিয়ে নিলাম। এবার সেটাকে উষ্ণ গরম করে নিয়ে তাতে সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দিলাম। প্রথমে জিরে, তারপর লবঙ্গ এবং শেষে আদার টুকরো। এবার জলটিকে বেশ কিছুক্ষণ ধরে ফুটালে লক্ষ্য করা যাবে জলের রংটা আস্তে আস্তে লালচে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে নিয়ে একটি ছাঁকনি ইউজ করে জলটাকে আলাদা করে নেব। এবার আমি 1 কাপের জন্য 1 টিস্পুন হানি অ্যাড করলাম, যাতে বাচ্চাদের এটি খুব ভালো লাগে। খেয়াল রাখবেন জলটি গরম অবস্থাতেই হানি মেশাতে হবে, না তো তা জলের নিচে জমে যাবে। তৈরি জিঞ্জার সিরাপ। যদি এই রেসিপিটা আপনাদের উপকার হয় তাহলে লাইক দিতে ভুলবেন না। এরকম আরও অনেক সহজ ও সুস্বাদু রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করুন ওয়েন্স কিচেনে এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।